আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজ বানাবো মুড়ি দিয়ে একটা ম্যাজিক রেসিপি। এখনকার ছেলেমেয়েরা ফাস্ট ফুড খেতে পছন্দ করে, তো চলুন ঘরে থাকা সাধারণ মুড়ি দিয়ে একটা মজাদার ফাস্ট ফুড রেসিপি তৈরি করি। আমি এখানে 3 কাপ মুড়ি নিয়েছি। মুড়িগুলো আমি এখন গুঁড়ো করে নিব। আমি ব্লেন্ডারে মুড়িগুলো গুঁড়ো করব, আপনারা ইচ্ছা করলে পাটাতেও গুঁড়ো করে নিতে পারেন। মুড়িগুলো গুঁড়ো করে নিয়েছি। এবার আমি মিক্সিং বোলে পাউডারগুলো ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব 3 টেবিল চামচ সুজি, 1 চা চামচ চিলি ফ্লেক্স, আপনারা মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন, 1 চা চামচ বেকিং সোডা, আধা চা চামচ গরম মশলা পাউডার, 1 চা চামচ চিনি, 2 টেবিল চামচ ধনিয়া পাতা মিহি করে কুচি করে নিয়েছি, দিচ্ছি আধা কাপ টক দই, সব শেষে দিব স্বাদ মতো লবণ। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি পরিমাণ মতো পানি, যেন একটা সফট ডো তৈরি হয়। পানিটা আপনাকে বুঝে শুনে দিতে হবে। তো আমার ডোটা রেডি। এখন আমি এটাকে 20 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিব। তো 20 মিনিট হয়ে গেছে। এবার আমি 2 চা চামচ তেল দিয়ে মিশ্রণটাকে আবারও খুব ভালোভাবে মেখে নিব। মাখা হয়ে গেছে। এবার আমি হাতে সামান্য তেল মেখে ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি। ভিউয়ার্স, বলগুলো যেন না ফেটে যায় এভাবে বলগুলো তৈরি করবেন। আমি এভাবে সবগুলো বল তৈরি করে নিচ্ছি। তো বলগুলো বানানো শেষ। এবার আমি এগুলোকে স্টিম করব। এজন্য একটি প্লেটে তেল ব্রাশ করে নিলাম। এর উপরে বলগুলো দিয়ে দিব, একটু ফাঁকা ফাঁকা করে সাজিয়ে দিব, কারণ স্টিম করার পরে বলগুলো একটু বড় হয়ে যাবে। বলগুলো স্টিম করতে আমি পরিমাণ মতো পানি দিয়েছি একটি ফ্রাই প্যানে এবং একটা স্ট্যান্ড দিয়েছি। এবার প্লেটটা দিয়ে দিব। 10 মিনিটের জন্য ঢেকে রান্না করব, আর ঢাকনার ছিদ্রটা অবশ্যই বন্ধ করে দিবেন। তো 10 মিনিট পর আমাদের বলগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এগুলো উঠিয়ে নিব। বাকি বলগুলো আমি এভাবে স্টিম করে নিচ্ছি। ইচ্ছা করলে আপনারা এভাবেও খেতে পারেন ভিউয়ার্স, তবে আমি একটু সস দিয়ে মিশিয়ে নিব।
এজন্য একটি ফ্রাই প্যানে 2 চা চামচ তেল দিচ্ছি। দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন কুচি। রসুনটা একটু ভেজে নিব। এবার দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। আরও দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। মরিচ পেঁয়াজগুলোকে আমি হালকা লাল করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি বলগুলো দিয়ে দিব। বলগুলোকে একটু নেড়েচেড়ে দিয়ে দিব আধা কাপ পরিমাণ টমেটো সস। টমেটো সসটা দেওয়ার পরে 1 থেকে 2 মিনিট নেড়েচেড়ে পরিবেশন করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল মুড়ির ম্যাজিক রেসিপি। আপনারা বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের নাস্তা হিসেবেও বানাতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।